বললাম হরিদেবপুর গ্রামে তো ভোটে ধান উঠবো বাবু, কিন্তু টাকা দেবে আপনাদের 40-50 লাখ টাকা হরিদেবপুর মাঠে 23,000। আলমটা যে 5 লাখ টাকা শেষ করে দেয় ভোটের বেলা দেখো না, ওদের কথা ভোট রেখে ওই আলমের কথাই কেউ ভোট দিবে না। একটাও না, ওই সন্ত্রাস। আর আলমের পেঁয়াজ গলা পর্যন্ত মামলা থাকলে কারো পক্ষে কথাও দেবে না। না, টাকা না দেওয়া পর্যন্ত হে কোনো কথা মোয়ার গলার ভিতরে ঢালিব আর তার পক্ষে কথা দেবে। পথে কেমন করছে না আপনার আর কিছু